আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর বন্ধুরা, আজকে আমি দুইটা অফার নিয়ে আসছি। সচরাচর আসলে আমি আমার যখন অফার ভিডিও করে থাকি, একটা সিঙ্গেল পিসি বিল্ডের অফার দিয়ে থাকি। দুইটা নিয়ে আসার কারণ হচ্ছে পাশাপাশি কম্পারিজন করতে আপনাদেরকে সুবিধা হবে, কারণ অনেকে 12 থেকে 16-17 হাজার টাকা বাজেট নিয়ে শপে আসেন, বাট একটা পিসি বিল্ড করতে না পারলে মনটা অনেক খারাপ হয়। এই জন্য যারা বেশি বাজেটের পিসির অফার সবসময় দেখে থাকেন 30, 40, 50, 60, আজকে একটু চেঞ্জ নিয়ে আসছি। যাদের বাজেট কম 12 থেকে 16-17 হাজার টাকার মধ্যে, 20 হাজার টাকার মধ্যে, তাদের জন্য এই দুইটা প্যাকেজ খুবই উপকারী হবে ইনশাল্লাহ, কারণ এই ধরনের বাজেট অনেকেরই থাকে। আর মোটামুটি যারা একটা পিসি কিনে ফ্রিল্যান্সের কাজকে স্টার্ট করবেন, একদম বিগিনার আছেন, কাজ শিখবেন, অফিসিয়াল এন্ট্রি লেভেলের কাজ করবেন, হালকার টুকটাক গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজ করবেন, একদম এন্ট্রি লেভেলের গেম প্লে করবেন, ফ্রি ফায়ার খেলবেন, এই সকল বন্ধুদের জন্য আশা করি এই প্যাকেজগুলো খুবই উপকারী প্যাকেজ হবে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকে কি প্রোডাক্ট রেখেছি এই দুইটা পিসি বিল্ডে একটু কথা বলি। সবগুলো প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আজকে টোটাল দুইটা প্যাকেজ নিয়ে আসছি। একটা প্যাকেজ হচ্ছে 13,500 টাকা i3 3rd জেন দিয়ে, আর একটা প্যাকেজ হচ্ছে 16,000 টাকা i5 4th জেন দিয়ে। ভিডিও শুরুতে বলেছি কি কাজ করতে হবেন আপনারা এই প্যাকেজ দিয়ে পিসি বিল্ড করে, ভিডিও শুরুতে আমি বলে দিয়েছি। আর বন্ধুরা, যেহেতু এই ধরনের বাজেট অনেকের থাকে, আমরা Core i3 3rd জেনারেশনে এই প্রসেসর দিয়ে সচরাচর আপনাদের সামনে অফার নিয়ে আসি না, বাট আমি প্রচুর পিসি সেল করি। অনেক অফিসে আছে আমি এই Core i3 3rd জেন দিয়ে প্রচুর পিসি দেই। আমার বেশ কয়েকটা অফিস আছে, অলমোস্ট একটা অফিসে আমি মাসে 25 থেকে 30টা পিসি দিয়ে থেকে i3 3rd জেন দিয়ে, এবং ওনারা অফিসিয়াল কাজ স্বাচ্ছন্দ্যে করে থাকেন। এই প্রসেসর দিয়ে পিসি বিল করে 20 হাজার টাকার মধ্যে বাজেট হয় সব প্রোডাক্ট সহ। বাট আমি আজকে এই বাজেটটা করেছি 13,500 টাকা। 13,500 টাকা দিয়ে এই অফারটা নিয়ে আসছি Core i3 3rd জেনারেশন প্রসেসর দিয়ে। আপনারা এই পিসি নিয়ে আপনাদের প্রয়োজনে সব কাজ করে দেখেন, আশা করি আপনাদের পারপাসটা সলভ হয়ে যাবে। Core i3 3rd জেনারেশনে এই প্রসেসরটা এই পিসি বিলে রেখেছি। পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়ে আজকে টোটাল অফারটা নিয়ে আসছে আপনাদের সামনে। সচরাচর আমরা এই প্রসেসরের সাথে ইসোনিকের 61 অথবা 161 বা অন্য ব্র্যান্ডের 61 দিয়ে অফার দেখিয়েছি বা পিসি বিল করে থাকি, বাট একটু ডিফারেন্ট ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। এক্সিস্টার ব্র্যান্ডের, এক্সিস্টার চাইনিজ একটা ব্র্যান্ড, আর এইটার অনেক প্রোডাক্ট আছে, র্যাম আছে, এসএসডি আছে। ওনারা নতুন নিয়ে আসছে এক্সিস্টারের মাদারবোর্ডটা, এই জন্য আমি আপনাদের সামনে এই মাদারবোর্ডটা নিয়ে আসছি। আপনারা পিসি বিল করে দেখতে পারেন, আশা করি ভালো একটা প্রোডাক্ট হবে। এবং যাদের প্রোডাক্ট যারা এটার ইম্পোর্টার, তাদের আফটার সেল সাপোর্টটা অনেক ভালো পাওয়া যাবে। তাদের সাথে আমাদের রিলেশনশিপ অনেক ভালো, আফটার সেল সাপোর্টটা অনেক ভালো দিতে পারবো। এই মাদারবোর্ডে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, যদিও কার্টনের মধ্যে 2 বছর ওয়ারেন্টি দেখতে পাচ্ছেন। এটা অন্য দেশের জন্য প্রযোজ্য, অন্য দেশেও এই মাদারবোর্ডটা ইউজ হয়। আমরা বাংলাদেশে যারা নিয়ে আসছেন ইম্পোর্টার, তারা 1 বছর দিয়ে প্রোডাক্টটা সেল করে থাকেন, 1 বছর ওয়ারেন্টি পাবেন। আপনারা এটাকে কনফিউজড হবেন না যে 2 বছর লেখা আছে, আপনি কোনো 1 বছর বলছেন। এক্সিস্টারের এই 61 এই মাদারবোর্ডটা দিয়ে পুরো বিলটা সাজিয়েছে। আর আপনারা সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনারা এই মাদারবোর্ডটাতে NVMe M.2 স্লট সহ এবং প্রয়োজনীয় যে স্লটগুলো থাকা দরকার অন্য মাদারবোর্ডে, সবগুলো এই মাদারবোর্ডে পেয়ে যাবেন। এবং বাজেটটা কিন্তু খুবই নাগালের মধ্যে, 2700 টাকার আশেপাশে এই মাদারবোর্ডের প্রাইসটা হবে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি এই টোটাল প্যাকেজের সাথে কম্বিনেশন করে পারফরমেন্সটা বেটার রাখার জন্য। ওয়ারিয়রের 8GB DDR3 1600 MHz একটা র্যাম এই পিসি বিলে রেখেছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল একটা র্যাম হবে 950 থেকে 1000 টাকার মধ্যে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। যেহেতু কমপ্লেন কম, পারফরমেন্স ভালো, সব কিছু মিলিয়ে আজকে আমি এই অফারে ওয়ারিয়রের 8GB DDR3 1600 MHz এই র্যামটা রেখেছি। খুব সুন্দর একটা এসএসডি দিয়েছে। আমি আসলে চাইলে NVMe দিয়ে অফারটা নিয়ে আসতে পারতাম, বাট বাজেটটা হয়তো আরও 500-600 টাকা বেড়ে যেত। বাজেটটা বাড়াতে চাইনি, নাগালের মধ্যে রাখতে চেয়েছি। কেউ যদি M.2 NVMe নিতে চান সেটাও নিতে হবেন, যেহেতু মাদারবোর্ডটা NVMe সাপোর্ট করে। বাট আমি আজকে 256 স্পিডের 7 এসএসডি দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি আপনাদের সামনে। 3 বছর ওয়ারেন্টি থাকবে, খুব ভালো রিড স্পিড পাবেন আপনারা এসএসডিতে। আর বাজেটটা নাগালের মধ্যে 1750 টাকার মধ্যে আপনারা এসএসডি পেয়ে যাবেন, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, যেহেতু অফিসিয়াল কাজ হবে বা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলোই বেশি হবে, এই জন্য আমি RGB গেমিং কোনো কেস আজকে অফারে রাখি নাই। রিভেঞ্জারের ইকো 200 এই মডেলের মাইক্রোসেটের কম্পিউটার কেস দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। সুন্দর ব্ল্যাক একটা কম্পিউটার কেস হবে, স্লিম একটা কম্পিউটার কেস হবে। আর এই কম্পিউটার কেসটার সুবিধা হচ্ছে এটা ইনবিল পাওয়ার সাপ্লাই সহ, রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ এবং ব্ল্যাক পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। এবং পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। বাজেটটা নাগালের মধ্যে 2300 থেকে 2350 টাকার মধ্যে আপনারা পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। আর যেহেতু ব্র্যান্ডের কম্পিউটার কেস, নিশ্চিন্তে পিসি বিল্ডে এই কম্পিউটার কেস পাওয়ার সাপ্লাই সহ আপনি রাখতে পারেন। আজকে আমি রেখেছি। বন্ধুরা, অনেকের অফার দেখবেন, আমার অনেক বন্ধুদের অফার দেখবেন যে এই ধরনের পিসির সাথে 17 ইঞ্চি মনিটর দিয়ে অফার দিয়ে থাকে, বাট আমি যেহেতু সবাই
এই পিসি বিল করে মোটামুটি অফিসিয়াল কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, প্রয়োজনীয় কাজগুলো করবেন। 17 ইঞ্চি মনিটরটা একটু ছোট হয়ে যায়, কাজের ক্ষেত্রে অসুবিধা হয়ে যায়, এই জন্য আমি 19 ইঞ্চি দিয়ে অফারটা নিয়ে এসেছি। লাইভটেক ব্র্যান্ডের লাইভটেকের 19 ইঞ্চি এলইডি একটা মনিটর পিসি বিলে রেখেছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে, HDMI BGA পোর্ট সহ এই মনিটর পেয়ে যাবেন এবং HDMI কেবল সাথে থাকবে এবং বাজেটটা 4000 থেকে 4100 টাকার মধ্যে হবে এবং সব কিছু মিলিয়ে ভালো একটা মনিটর হবে। আর লাইভটেকের এই মনিটরটা পিসি বিলটা আমি আজকে ইনক্লুড করেছি। খুব সুন্দর একটা কিবোর্ড মাউস রেখেছি, কম্বো সেট গেমিং কিবোর্ড মাউস রেখেছি। অনেকে এই ধরনের কিবোর্ড মাউস চান RGB সহ। আর আওলা ব্র্যান্ডের আওলার F3061 এই মডেলের এটা কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি। 800 থেকে 850 টাকার মধ্যে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন। 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং খুব ভালো মানের RGB গেমিং কম্বো সেট হবে কম বাজেটের মধ্যে। বন্ধুরা গিফট কিন্তু রেখেছি, প্রয়োজনীয় একটা আইটেম। সবসময় ইদানিং বলে থাকে যে গিফট সহই অফার দেওয়ার চেষ্টা করছি এবং যারা ইউজাররা পিসি বিল করতে আসছেন তাদেরকেও চেষ্টা করছি ছোটোখাটো গিফট দিয়ে খুশি করার জন্য। যদিও প্রফিট কম থাকে, বাট ইউজাররা যেহেতু মন খারাপ করে, মন খারাপটা যেন না থাকে পিসি বিল করে আমাদের শপ থেকে চলে যাওয়ার সময়, এই জন্য গিফট রেখেছি। টিআর লিঙ্কের 300 MBPS একটা ওয়াইফাই রিসিভার দিয়েছি। এটা প্রয়োজনীয় আইটেম। কেউ যদি বাসায় নিয়ে ইন্টারনেট কানেক্টিভিটি করতে না পারেন, এটা বাদ থাকে তাহলে মনটা খারাপ থাকে, এই জন্য এই গিফটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা 13,500 টাকা দিয়ে ফুল এই পিসি বিলটা নিয়ে কথা বললাম। এখন আরেকটা অফার নিয়ে কথা বলি আপনাদের সামনে। বাজারে ওয়ান অফ দ্য বেস্ট সেলিং একটা প্রসেসর i5 4th জেনের এই প্যাকেজটা দিয়ে 16,000 টাকা দিয়ে অফারটা নিয়ে আসছে আপনাদের জন্য। 4570 3.2 GHz প্রসেসর, সাথে কোনো স্টক কুলার থাকে না, এই জন্য আলাদা করে একটা সিপি কুলার ভালো মানের রেখেছি। আর যে কেউ যদি প্রয়োজন বোধ করেন যে আরও ভালো মানের সিপি কুলার নেবেন, সেটা নিতে হবে না, বাট আজকে আমি বাজেটটা 16 করেছি, এই জন্য এই সিপি কুলার দিয়ে পুরো অফারটা নিয়ে এসছে আপনাদের সামনে। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। একটু আগে অন্য এই সেম ব্র্যান্ডের 6100 মাদারবোর্ড নিয়ে কথা বলেছি। এইটা হচ্ছে 81 চিপসেটের H81 এই মডেলের এক্সিস্টারের 81 চিপসেটের একটা মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। এই কার্টুনে 2 বছর লেখা আছে, ভুল বুঝবেন না। ইম্পোর্টারে 1 বছর ওয়ারেন্টি দিচ্ছে, অন্য জায়গায় হয়তো অন্য দেশে হয়তো এই মাদারবোর্ডটা ইউজ হয়, ওখানে 2 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে, বাট বাংলাদেশে যিনি এনেছেন, যারা এনেছেন তারা 1 বছর ওয়ারেন্টি দেয়। আপনারা এই মাদারবোর্ডটাতে প্রয়োজনীয় M.2 স্লট, 2টা RAM স্লট, HDMI এবং BGA পোর্ট পেয়ে যাবেন। 3300 থেকে 3350 টাকার মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন এবং আশা করি ইসোনিক বা অন্য ব্র্যান্ডের বিকল্প হিসেবে এক্সিটারের মাদারবোর্ডটা অনেক ভালো একটা বিকল্প হবে। ইউজ করে দেখতে পারেন, আশা করি ভালো পছন্দ হবে ইনশাল্লাহ। খুব সুন্দর একটা র্যাম দিয়ে পুরো অফারটা নিয়ে আসছে আপনাদের সামনে। আর এই র্যামটা ব্র্যান্ড হচ্ছে ওয়ারিয়রের 8GB DDR3 1600 MHz একটা র্যাম এই পিসি বিলে রেখেছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে। 1000 টাকার আশেপাশে আপনার এই র্যামের প্রাইসটা পেয়ে যাবেন এবং পারফরমেন্স খুবই ভালো, কমপ্লেন খুবই কম। আর সব কিছু মিলে আপনাদের জন্য আজকে ওয়ারিয়রের 8GB DDR3 1600 MHz এই র্যামটা i5 4th জেনে এই পিসি বিলে রেখেছি। স্পিডের 256GB একটা 27D দিয়েছি। যদিও এই মাদারবোর্ডটা M.2 NVMe সাপোর্টেড, বাট বাজেট বাড়াতে চাইনি, এই জন্য আজকে আমি স্পিডের 256 27D দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে। 1750 টাকার মধ্যে আপনারা এই এসিডির প্রাইসটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন এবং ভালো একটা এসিডি। কেউ যদি ভালো মানের এসিডি নিতে চান, আমার সাথে যোগাযোগ করে কনফিগার চেঞ্জ করে বা প্রোডাক্ট চেঞ্জ করে নিতে হবেন। বাট আজকে আমি স্পিডের 256 এই 27D পিসি বিল্ডে রেখেছি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি আমি। এই পাশে i3 3rd জেনের সাথে একটা ব্ল্যাক কম্পিউটার কেস দেখিয়েছিলাম, আর এই কেসটা হোয়াইট একটা কম্পিউটার কেস। অনেকে হোয়াইট কম্পিউটার কেস পছন্দ করেন, এই জন্য আমি হোয়াইট কম্পিউটার কেসটা দিয়ে অফারটা নিয়ে এসেছি। রিভেঞ্জার EQ200 হোয়াইট এই মডেলের মাইক্রোসফটের কম্পিউটার কেস এই পিসি বিলে রেখেছি। ইনবিল পাওয়ার সাপ্লাই সহ, রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ, ব্ল্যাক পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। আর মোটামুটি 2500 থেকে 2550 টাকার মধ্যে আপনারা হোয়াইট এই কম্পিউটার কেসটা পাওয়ার সাপ্লাই সহ পেয়ে যাবেন এবং ভালো একটা পছন্দ হবে, যেহেতু ভালো ব্র্যান্ডের এটা কম্পিউটার কেস এবং পাওয়ার সাপ্লাই হবে। লাইভটেকের 19 ইঞ্চি একটা এলইডি মনিটর এই পিসি বিলে রেখেছি। অনেকে এই ধরনের পিসিতে 17 ইঞ্চি দেন, 17 ইঞ্চি নিলে কাজের অনেক অসুবিধা হয়, স্ক্রিনটা ছোট থাকে, কাজ করতে আপনার অসুবিধা ফিল করবেন, এই জন্য একটু 1000 টাকা বাজেট বাড়িয়ে 19 ইঞ্চি নেবেন। লাইভটেকের 19 ইঞ্চি এই মনিটরটা HDMI BGA পোর্ট সহ পেয়ে যাবেন, সাথে HDMI কেবল থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 4000 থেকে 4100 টাকার মধ্যে আপনার এই মনিটরের প্রাইসটা পেয়ে যাবেন। আওলার কিবোর্ড মাউসের একটা কম্বো সেট দিয়েছি। F3061 এই মডেলের গেমিং একটা কম্বো সেট হবে, কিবোর্ড মাউসের 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং 800 থেকে 850 টাকার মধ্যে আপনার এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং আশা করি ভালো মানের একটা কিবোর্ড মাউসের কম্বো সেট হবে। কেউ যদি চেঞ্জ করে অফিসিয়াল কিবোর্ড মাউস নিতে চান সেটা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, বাট আজকে আমরা এই কম্বো সেটটা এই পিসিবিলে রেখেছি। খুব সুন্দর একটা গিফট আইটেম রেখেছি, যেহেতু সবাই গিফট চান শপে এসে, আর এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস। টিআর লিঙ্কের 300 MBPS এর একটা ওয়াইফাই রিসিভার দিয়েছি, এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টির সাথে থাকবে
এবং আপনারা এই পিসি বিল্ডের সাথে নিলেও ফ্রি নিলেও 1 বছর ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। বন্ধুরা খুব মনের মতো করে 2টা পিসি বিল অফার আপনাদের সামনে নিয়ে আসছি। যারা কম বাজারের মধ্যে পিসি বিল করতে দেন শপে এসে আর মন খারাপ থাকবে না নিশ্চয়ই। খুব ভালো প্রাইসিং করে গিফট অফার সহ আপনাদের জন্য অফার নিয়ে আসছি। আর যারা ইউনিভার্স টেকনোলজি থেকে এই অফার 2টা নিচে দেন চলে আসবেন নিশ্চিন্তে শপে পিসি বিল করার জন্য। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19 লেভেল 4 লিফটে যায়, সুভাষ সরকার আইসিডি ভবন, মিরপুর, ঢাকা। আর খুব বিখ্যাত একটা মার্কেট সুভাষ সরকার আইসিডি ভবন। কেউ যদি শাহবাগ দিয়ে আসেন, বাটা সিগন্যাল দিয়ে আসেন, আমাদের মার্কেটটা আগে পড়বে। আর কেউ যদি সায়েন্স ল্যাবরেটরি দিয়ে আসেন, মাল্টিপ্লান সেন্টার আগে পড়বে, আমাদের মার্কেটটা পরে পড়বে। ঠিকানা চিনতে সমস্যা হলে আমাদেরকে এসে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করবে। আর সশরীরে যদি এখানে আসতে প্রবলেম হয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের কম্পিউটার অ্যাক্সেসরি নিতে পারবেন। আর বন্ধুরা আফটার সেল সাপোর্ট নিয়ে অলওয়েজ বলে থেকে আবারও বলবো, আফটার সেল সাপোর্ট সেরা পাবেন ইনশাল্লাহ। আমিন ভাই অলওয়েজ আছি আপনাদের জন্য, এবং আমাদের যারা ওয়ারেন্টির লোকজন আছে তাদেরকে সবসময় বলে দেই ওয়ারেন্টি ভালোভাবে দিতে, যাতে করে ইউজার কখনোই কষ্ট না পায়। ইনশাল্লাহ ভালো আফটার সেল সাপোর্ট পাবেন, নিশ্চিন্তে চলে আসবেন আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট কেনার জন্য। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।